কলকাতাতে এত বেশি সেকেন্ড হ্যান্ড এসি শোরুম থাকতে কেন আপনারা ওয়ার্ল্ড অফ জাইমোর সাথে আসবেন? তো ওয়ার্ল্ড অফ জাইমোর সাথে আপনি আপনার পুরনো এসি, সেকেন্ড হ্যান্ড এসি আপনি এখানে সেল করে আমাদের কাছে নতুন এসি বা সেকেন্ড হ্যান্ড এসি পারচেস করতে পারেন। তো ইএমআই অপশন আপনার ক্রেডিট কার্ড হোক বা ডেবিট কার্ড হোক সেটাতে পেয়ে যাবেন। এরকম এখন প্রচুর ব্যাংকের ডেবিট কার্ডে আছে যারা ইএমআই অপশন দেয়। ওয়ার্ল্ড অফ জাইমোর সাথে কোনো রকম কোনো কালার করা এসি বিক্রি হয় না, যেটা কোম্পানি থেকে এসেছিল সেরকমই এসি বিক্রি করা হয়। আমাদের এখানে ওয়ার্ল্ড অফ জাইমোর সাথে আপনাকে প্রপার ভাবে এসি চেক করে দেখিয়ে দেওয়া হয়। আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে যেখান থেকে আপনাকে এসি চেক করে কাস্টমার স্যাটিসফ্যাকশন ওটা আমরা দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত স্টক আমাদের কাছে রয়েছে। তো আমার মনে হয় না যে কলকাতার বুকে দাঁড়িয়ে এতটা লাক্সারিয়াস শোরুম আর এতটা সুন্দর করে গোছানো বা এত স্টক, এত বড় জায়গা আর কোথাও সম্ভব আছে বলে।